আশরাফ সিদ্দিকীর মা ছিলেন স্বভাব কবি। কথায় কথায় তিনি ছড়া কাটতেন আর শোনাতেন লোকগাথা। গ্রামে যাত্রা, সঙ্গের নাটক, পালাগানের অনুষ্ঠান হতো। কিশোর কবি রাতভর সেগুলো উপভোগ করতেন আর দিনভর তা অনুকরণের চেষ্টা করতেন। সে কারণেই অনাবিল স্বাচ্ছন্দ্যে কবি লিখতে পেরেছেন আসো বর্ষ নববর্ষ। আসো বর্ষ নববর্ষ, আনো হর্ষ, আনো বাংলার বিস্তৃত নদীর গান, অবারিত ফসলের বান, আনো পিক ও কোয়েলিয়া, ঘুঘু আর ময়না খঞ্জনার উদাসিয়া বারোমাসি, আনো বৃষ্টি সৃষ্টির উল্লাসে, যদি পারো আনো সেই হালখাতা, কোনো ঋণই রাখব না বাকি। আনো সেই পল্লী মেলা, বুড়ো বট হাটের কিনারে, মায়ের সে মোটা বস্ত্র শিরোধার্য আমার ভূষণ। আনো সেই জারি সারি ভাটিয়ালি যাত্রা কথকতা, ভাওয়াইয়া ও গম্ভীরার সুর, দূরে থাক বিদেশি সিম্ফনি। আসো দরিদ্রের ঘরে, বসো দরিদ্রের খাটে, পিঁড়ি পেতে দাও সেই পিঠে, দাও সেই বিন্নি খই, দাও সেই গয়লা দই, দাও সেই মাতৃস্নেহ, দাও সেই প্রিয় মুখ বোন আর বধূদের প্রীতি। মায়ের কথায় প্রাণ করুক আনচান, ভরুক চোখের কোণ, ভিজুক কপল, ছুটুক দৌড়ের ঘোড়া টকবক টকবক মেলায় মেলায়। দূর হোক গত শোক, উড়ুক রঙের ঘুড়ি বাংলার আকাশে আকাশে, বাজুক শিশুর বাঁশি হাসিপূর্ণ মেলার প্রাঙ্গণে। গান গাও গান গাও মেঘরাজাদের গান, আনো বৃষ্টি সৃষ্টির উল্লাসে, ভিজা ঊষর মাটি ভিজা ঊষর মন বাংলার মন্ত্রের জাদুতে। আকাশকে বলো তুমি, ডেকে বলো বাংলার মাঠ আজ শুধু বৃষ্টির প্রয়াসী। বৃষ্টি দাও স্নেহ দাও, দেখো তুমি তোমার সে দান, সহস্র গানের সুরে মঞ্জরিত ফসলের মতো গড়বে অমর কাব্য, সাহিত্যের সৌন্দর্যের শিল্প আর যুগ সাধনার। আসো বর্ষ নববর্ষ, আনো হর্ষ বৃষ্টির জাদুতে আর সৃষ্টির নেশায়।